Hello besties, welcome back to another video. এই ভিডিও হবে what's in my airport bag. I got my stuff organizer গতকাল রাত 10টায়। ওই 10টায় পাওয়াতে আমি রাতের বেলা আমার ব্যাগ অর্গানাইজ করছি and I didn't get the time to do a what's in my bag. So I thought প্লেনে 9 ঘন্টা কী করবো, 10 ঘন্টা কী করবো। So I'm gonna do my what's in my bag video now. এটা হচ্ছে লং চ্যাম্পের, আই থিঙ্ক দিস ইজ দেয়ার লিমিটেড এডিশন নাকি আমি জানি না, ওদের একটা মকা শেকটা নিছি অ্যান্ড আই গট ইট ইন মার্চ। সো এটার জেপ আটকাতে পারতেছি না, এতগুলি জিনিস আছে। সো তোমাদেরকে দেখাবো আর কি আমি কী কী নিছি এটার। আই হ্যাভ নো আইডিয়া অ্যাবাউট দি অডিও। আমি আমার বমির ওষুধ খাইছি গাইস, বিকজ প্লেনে উঠলে আই অলওয়েজ গেট সিক বিকজ আই এম ভেরি অ্যানিমিক। So let's first start with the biggest thing যেটা সবচেয়ে বেশি স্পেস নিচ্ছে আমার ব্যাগে, দ্যাট ইজ আমার আইপ্যাড। এটাতে হচ্ছে আই গট লোডস অফ কোরিয়ান ড্রামা ডাউনলোড করে নিয়ে আসছি, যেগুলি হচ্ছে আমি দেখব। সো আমার নেটফ্লিক্সে আই এম ওয়াচিং বোন অ্যাপেটিট ইয়োর ম্যাজেস্টি, ওইটা দেখতেছি। সো এগুলি সব ডাউনলোড করে নিয়ে আসছি। So I'm gonna watch it not now, later on. So first thing is that আমার MacBook Pro. I do edit my videos in Bangladesh. Our MacBook ছাড়া edit করলে you can see the quality, how different it is. Because phone edit করলে ফোনের quality is not the same when you export it. যার কারণে হচ্ছে I have to carry this. আর এটা আমি আমার checked in ব্যাগে দিতে চাইনি because they toss around the bag, or আমার carry on এ নেই because অনেক এয়ারপোর্টে এগুলি বের করতে হয় ইলেকট্রনিক্স। থ্যাঙ্কফুলি এটাতে বের করতে হয়নি, সো হিথ্রোতে বের করতে হয়নি। সো এটার ভিতরে হচ্ছে আমার MacBook. This is making my bag so heavy. আমার ব্যাগ ভালো হয়ে গেছে। So I got this organizer from Amazon থেকে অর্গানাইজার নিছি। নত যেহেতু এটা কাপড়ের ব্যাগ, এটা ওয়াটারপ্রুফ, কিন্তু এটা আমি পরবর্তীতে আমার ওয়ার্ক ব্যাগ হিসাবে ইউজ করব। সো এটা ফ্লিমসি হয়ে যায় and I like it bit more structured. আচ্ছা, দেন হচ্ছে আমার মেডিসিন পাউচ। এটার ভিতরে আমার এটা তসবি, এটাতে আমি আস্তাগফিরুল্লাহ আই থিঙ্ক আই হ্যাভ ডান 500টা, আই টেন্ড টু ডু 1000, বাট প্লেনে থাকলে আরও বেশি করা হবে। এটার ভিতরে নাথিং ফ্যান্সি, আই গট দিস ফ্রম শিন। এটার ভিতরে হচ্ছে আমার গ্র্যাপল, প্যারাসিটামল, ইমোটিয়াম, অল দোজ এসেনশিয়ালস। দেন স্যানিটাইজার, অ্যাডাপ্টার, এটা হচ্ছে আমার ফোন থেকে আমি ডেটা ট্রান্সফার করি, মানে ফটোজ অ্যান্ড ভিডিওস ট্রান্সফার করি। চশমার প্রেসক্রিপশন, দেশে ল্যান্ড হয়ে আগে যাবো চশমা বানাতে। দেন এগুলি হচ্ছে আমার ব্যাগের কম্পার্টমেন্টে আর কি। টুথব্রাশ, বাট ওরা অলরেডি আমাকে টুথব্রাশ এখানে একটা ব্যাগে দিছে, আমি তোমাদেরকে দেখাবো ওটা কী দিছে। পাউডার, গাম, এগুলি হচ্ছে পাউডার, ওটা আম্মর। দেন আই গট মাই ওয়াইপস, এটা ক্লিনিং ওয়াইপস। আমার ওয়ালেট, আর ওয়ালেটের ভিতরে হচ্ছে ফার্স্ট কার্ড আর অঙ্কের, মাই পাসপোর্ট, আমার চিরুনি, ল্যান্ড হওয়ার আগে আমার চুল আশ্রয় আবার সুন্দর করে হিজাব করতে হবে, টিস্যু, ইলেকট্রোলাইটস, নামার আগে হচ্ছে আমি আমার পানির বোতলে এটা দিয়ে মিক্স করে আর কি খাবো। দেন স্লিপিং মাস্ক, এটা ছাড়া আমি ঘুমাতে পারি না, আমি ঘুমানোর জন্য। এটা খুবই কিউট, দিস ইজ মাই মেডিসিন পাউচ। এটার ভিতরে হচ্ছে আমার সাপ্লিমেন্টস, আয়রন, ভাইটামিন ডি, তারপর হচ্ছে যে বমির ওষুধ, এগুলো এটাতেও রাখি। সো দুইটা আর কি আমার, একটা এটাতে আরেকটা এটাতে, জাস্ট ইন কেস। প্লাগ বাংলাদেশের জন্য, সবার বের করতেছি না। এইটা ইজ ভেরি এক্সাইটিং। আরও কী কী আছে আমার ব্যাগে? ও মাই ক্যামেরা, এটা ইজ মাস্ট, মাই ক্যামেরা ইন দিস। এটা দিয়ে হচ্ছে আমি ডিজিটাল মানে পিকচার্স যেগুলি, ক্যানন G7X নাই আমার, সো দিস ইজ মাই ক্যানন G7X। সো এটার ভিতরে। দেন আই গট পোর্টেবল চার্জার। কোথায়? আমার ট্রাইপড ফর দ্য ক্যামেরা, যেটা তোমরা দেখতেছো, ওইটার চার্জার। আই গট লোডস অফ চকলেটস। অ্যান্ড এখন চলে আসি ফান পেজে, সেটা হচ্ছে আমার মেকআপ। এটার ভিতরে আমি আমার মেকআপ নিচ্ছি, সেটা হচ্ছে আমার সব মিনি মেকআপ, flawless filter, Mario contour ones,
blush, concealer, Charlotte Tilbury mini powder, mini powder puff, কি সুন্দর মেকআপ দিব, and mini concealer from Hourglass. সরি আমি চেক করতেছি আরও জিনিস আছে কিনা। এইটা তো হচ্ছে সবচেয়ে মজার জিনিস আর কি, এটা কি ট্রান্সপারেন্ট ব্যাগে রাখছি বিকজ এটা চেক করতে সুবিধা হয়। বাই দ্য ওয়ে এই ব্যাগটা কিন্তু আমি মিনিসো থেকে নিয়েছি। এটা যখন আমি ফার্স্ট টাইম ট্রাভেল করি ফ্রম ঢাকা টু ক্যানাডা, এটা আমি তখন কিনছিলাম আর এটা তখন থেকে আমি আমার ব্যাগে রাখি। আমি যখনই ট্রাভেল করি আই অলওয়েজ টেক দিস ব্যাগ। এটা খুব পুরানো অ্যান্ড ডার্টি হয়ে গেছে, বাট তাও এটা আমি আমার সাথে রাখি বিকজ ইট রিমাইন্ডস মি অফ দ্য টাইম ওয়েন আই ফার্স্ট ট্রাভেল। সো এটার ভিতরে আমার সব লিকুইডস আল শো ইউ গাইজ এটা কী আছে। ফার্স্ট হচ্ছে ফেস ওয়াশ ফ্রম টাচা, দিস ইজ টাচাস ফেস ওয়াশ। একটু পরে এটা দিয়ে মুখ ধুবো। আমার SPF 50, দিস ইজ ফ্রম কালার সায়েন্স, এটা নামার আগে মেকআপ করবো। পারফিউম আই গট দুইটা অ্যান্ড দিজ আর ভেরি মাথা ব্যথা সেফ পারফিউম। দিস ওয়ান ইজ মোর ডিনার টাইম, এটা রাতে খেতে বের হলে দিব। দিস ইজ জর্জো আরমানির, এটা আমার একটা কলিগ, আমার দোনোটাই আমার কলিগ আমাকে গিফট করছে, দুই কলিগ গিফট করছে। দিস ইজ অ্যানাদার ওয়ান, এটা আমার ফেভারিট খায়ালির জুসি পারফিউম। সো এটা জুসি অ্যাপল, এই দুইটা পারফিউম আমি আমার ব্যাগে রাখি। মিনি loads of Neutrogena wipes, এটা ইউকেতে সেল করে না, you can only get it in America or Canada. So আশরা যখন আসে ক্যানাডা থেকে I ask her to bring loads for me. So এখানে হচ্ছে 4টা Neutrogena wipe. I'll be that person যে এয়ারপোর্টের প্লেনের ভিতরে মাস্ক দিয়ে চোখের নিচে আই প্যাচেস দিয়ে বসে রয়েছে। সো এখানে আমার দুইটা আই প্যাচ, ওয়ান ইজ সেফোরার আর একটা হচ্ছে সামার ফ্রাইডেজের। সো এটা মনে হয় আমি আসার সময় দিব মোস্ট লাইকলি, ওর যাওয়ার টাইমে, মানে দুইটা লাইক তো আমার। সো একটা আসার টাইমে একটা যাওয়ার টাইমের জন্য দুইটা আই প্যাচ। দেন আই হ্যাভ সামার ফ্রাইডেজের জেট ল্যাগ মাস্ক, দিস ইজ হোয়াট আই ইউজ। আমি চেষ্টা করছি যত ধরনের স্প্রে আর কি নিয়ে আসা যায় হাইড্রেট করার জন্য ফেস, এটা থ্রু আউট দ্য ফ্লাইট আই ক্যান অলসো স্প্রে ইট। চেহারা ড্রাই লাগবে বিকজ প্লেনের এয়ার ইজ ভেরি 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 ড্রাই, বোঝা যায় না বাট চেহারা খুবই ড্রাই করে দেয়। Then I got Summer Fridays' serum, Summer Fridays' jet lag mask, and Charlotte Tilbury setting spray. So my liquids are in 2 different bags. So আমি মেকআপ করি না, এটা তো এখনই ভরে দেই, ইজি হবে। My Charlotte Tilbury makeup in this, এগুলি এখন বসে বসে এখনই অর্গানাইজ করে ফেলি। আর মেকআপের হচ্ছে কালার সায়েন্স, এগুলি আমি আমার মেকআপের পাউচে দিয়ে দিচ্ছি বিকজ ইট গোজ আন্ডার মেকআপ। আরেকটা ব্যাগও আছে মেকআপের, কিন্তু গাইজ আমি 3টা ব্যাগ আনছি, ওটাও তোমাদেরকে দেখাবো একটা। অ্যান্ড দেন টরিডিনের কোরিয়ান একটা ময়শ্চারাইজার আনছি জাস্ট ইন কেস, বাংলাদেশে তো অনেক গরম থাকবে, আই মাইট নট লাইক মাই হেভি ময়শ্চারাইজার। সো এটা একটা আনছি। সোনা মাস্কের অয়েল, এটা ওয়াজ মাই ওয়েডিং পারফিউম। সো দিস রিমাইন্ডস মি অফ সিলেটের রুম, এক্স্যাক্টলি টেক্স মি টু দ্যাট প্লেস। আমি যখনই ওই সেম জায়গায় যাই I try to carry the same scent, so এটা সবসময় বাংলাদেশের কথা মনে করাবে আমাকে। And আমার azelaic acid serum, this is from Paula's Choice, you guys know I love my azelaic acid। আর ফ্লাইটের জন্য খুবই ভালো, রেডনেস কমায়, স্কিনকে সুথ করে আর ব্রাইটনিংয়েরও কাজ করে। And more Dior perfumes, that's it for my skincare। And lastly আর একটা ব্যাগ বাকি from Charlotte Tilbury, ওইটা তোমাদেরকে দেখাই দিব। ক্যামেরা, ওয়ালেট, এগুলি সব করে ফেলি। আইপ্যাডটা বাইরে থাকবে বিকজ আমার আইপ্যাড লাগবে। আই ডোন্ট থিঙ্ক আই উইল এডিট অন দ্য ফ্লাইট, আমি খুব বেশি টায়ার্ড হয়ে যাবো, বাট আই এম গোনা এক্সপোর্ট অল দ্য ফুটেজ। এটা অ্যান্ড নাও লেট মি শো ইউ গাইস হোয়াট আই হ্যাভ। এটার ভিতরে রাখছি, kept it here. So this is my Charlotte Tilbury mini makeup bag. All my mini makeup, that is my highlight. আমার আয়না, this is from Dior, Dioরের আয়না। আমার ক্যামেরার গিম্বল এরকম করতেছে। এই লিপ কম্বো তোমরা 1000টা ভিডিওতে দেখছো। দিস ইজ এসেন্সের গ্লসি গ্লেজ, এটা একটা। মেকআপ বাই মারিওর F4 ব্রাশ, I do not do my makeup without this। কি নামাজের টাইম হয়ে গেছে গাইজ, এখানে যারা আর কি অজু করতে চায় ফ্লাইটে, ওদের কাছে ছেলে ওরা কিন্তু টাইম অফ করার জন্য ওদের একটা ব্রেক পাথরের দেয়। সো ওইটাতে ডাস্ট আছে আর কি, ওইটা দিয়ে ইউ ক্যান ডু টাইম অফ করে আর কি নামাজ পড়তে পারবা। সো এখানে হচ্ছে মেকআপ বাই মারিওর ব্রাশ,
সামার ফ্রাইডেজ, ডিওর লিপস্টিক, এগুলি হচ্ছে আমার গো টু লিপস্টিক। আর আমার ব্রাশ আমার লাগবে, শেষ হয়ে গেলে আমাকে বললে আওয়াজ দিব। থ্যাংক ইউ। এই যে এটা টাইমং করার জন্য দিয়ে গেছে, দ্যাট ইজ সো নাইস, সো থটফুল। পাস করবো। অ্যান্ড দেন দুইটা কম্পার্টমেন্ট, আই শোড ইউ গাইস হোয়াটস ইন দ্যাট সাইড। আর এই সাইডে হচ্ছে আমার আই শ্যাডো প্যালেট, দিস ইজ ফ্রম শার্লট টিলবরি। এটাতে আমার এভরিডে এসেনশিয়াল আই মেকআপ, ভেরি সিম্পল। ক্যাট্রিসের লিপস্টিক, এই লিপ কম্বো তোমরা হাজারবার দেখছো। আই গট ওয়ান মিনি শার্লট টিলবরি লিপস্টিক, মিনি মাস্কারা। দিস আই ক্যান ডু আ ফুল ফেস অফ দিস। আমার অ্যাকচুয়াল মেকআপ যা ব্যাগ যেটা লাগে যে ওইটা যদি হারায়ও যায় তাহলেও কিন্তু আমি ফুল ফেস করতে পারবো এটা দিয়ে। Brow pencil, another lipstick. As you can see, I like my lip stuff. Arekta brush, then arekta brush. These are my eyeshadow and eyeliner brush. Excuse the hair, সব জায়গায় আমার চুল। And Charlotte Tilbury কাজল চোখের জন্য। That's it. That's all my eye stuff. And that is my makeup. একটু পরে আমি মেকআপ তুলে ফেলবো। আমি what's in my bag করার জন্য আমার ফেসে মেকআপ রাখছি। এখন হচ্ছে মেকআপ তুলে I am gonna do my skincare video. But এই ছিল all the stuff, everything that's in my bag. আশা করি তোমাদেরকে এই ভিডিওটা ভালো লাগছে। হোয়াটস ইন মাই ব্যাগ, দিস ইজ ভেরি ডিফারেন্ট লোকেশন। আকাশের মাঝখানে বসে হোয়াটস ইন মাই ব্যাগ করছে। আই নেভার থট আল ডু ইট দিস ওয়ে, বাট আল্লাহর হুকুম ছিল যে প্লেনে আমি ভিডিও করবো, নট বাসায়। সো আই হোপ ইউ গাইজ এনজয় দিস ভিডিও। আই এম নট শিওর ওয়েন আই এম গোনা পোস্ট ইট। এটা ব্লগসের আগে পোস্ট করবো নাকি ব্লগসের পরে আমি জানি না। আশা করি তোমাদেরকে এই ভিডিও ভালো লাগছে গাইজ। যারা এই পর্যন্ত আসছো প্লিজ লিভ ব্যাগ ইমোজি ইন দ্য কমেন্ট সেকশন বিলো অ্যান্ড subscribe করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। Make sure your notifications are on. I will see you in the next one.